আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এনজয় অ্যান্ড লার্ন ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। এসিবি কি? এসিবি হচ্ছে এয়ার সার্কিট ব্রেকার। এই সার্কিট ব্রেকারকে বাতাসকে কাজে লাগিয়ে অন অফ করা হয়, তাই এর নাম দেওয়া হয়েছে এসিবি এয়ার সার্কিট ব্রেকার। এসিবি এর কন্ট্রোলিং কিভাবে করতে হয় অটো এবং ম্যানুয়াল সহ আমি এখন আপনাদেরকে বুঝাবো। এটি 1250 এম্পিয়ারের 4 পোল এসিবি এর ইনকামিংয়ে সংযোগ হয়েছে। আউটকামিং থেকে এটি চলে গেছে লোডে। ইনকামিং থেকে একটি সিঙ্গেল এমসিবি ব্যবহার করে আমি কন্ট্রোলিং করেছি। আবার ইনকামিং থেকে আরওয়াইবি 3টি ফেজ নিয়ে 3টি সিঙ্গেল এমসিবির ইনপুটে সংযোগ করা হয়েছে। এমসিবি এর আউটপুট থেকে ভোল্টমিটারে সংযোগ করে দেওয়া হয়েছে। ইনকামিংয়ে 3 ফেজ আছে কিনা এটি দেখার জন্য 3টি ল্যাম্প ব্যবহার করা হয়েছে আরওয়াইবি। এই ভোল্টমিটারটিকে চালু রাখার জন্য সোর্স হিসাবে এটি সরাসরি নিউট্রাল একটি ফেজ সংযোগ করে দেওয়া হয়েছে। এটি যথাক্রমে আরওয়াইবি 440 এবং সিঙ্গেল ভোল্টেজ দেখাবে যে এই লাইনে কত ভোল্টেজ আছে। এটি হচ্ছে এমিটার। 3টি কারেন্ট ট্রান্সফরমার সংযোগ করা হয়। এই এমিটারের সোর্স ফেজ এবং নিউট্রাল সংযোগ দেওয়া হয়েছে। আর ইনকামিং থেকে একটি সিঙ্গেল এমসিবির মাধ্যমে কন্ট্রোলিংয়ে নেওয়া হয়েছে। আরেকটি নিউট্রাল থেকে একটি তার নিয়ে মোটর চার্জিং, শান্ট ওপেনিং রিলিজ কয়েল, শান্ট ওপেনিং ক্লোজিং কয়েল, আন্ডার ভোল্টেজ এবং রিলে টাইমারে ল্যাম্পের কয়েলের এক প্রান্তে সংযোগ করে দেওয়া হয়েছে। এসিবিকে অন করতে হলে স্পিডিং চার্জিং করে অন করতে হবে। এটি ম্যানুয়ালি করা যায়, এটি আবার অটোমেটিক এই মোটরের মাধ্যমে করা যায়। আমার অটো ম্যানুয়াল করতে হলে মোটরের মাধ্যমে চার্জিং করতে হবে। এটি হচ্ছে কানেক্টর নাম্বার U1 U2। U1 আমি ফেজের সাথে সংযোগ করেছি এবং U2 নিউট্রালের সাথে সংযোগ করে দিয়েছি। এটি সরাসরি এই এমসিবিটা অন করলেই চার্জিং মোটরটি অন হবে। এখানে একটি সিলেক্টর সুইচ ব্যবহার করেছি। সিলেক্টর সুইচের ডান পাশে অটো, বাম পাশে ম্যানুয়াল সংযোগ করে দেওয়া হয়েছে। দুটি অ্যানো সুইচ ব্যবহার করা হয়েছে। সর্বপ্রথম আমি ম্যানুয়াল নিয়ে আলোচনা করব। সিলেক্টরে ইনকামিংয়ের অ্যানোর এক প্রান্তে এসে একটি ফেজ সংযোগ হয়েছে। অ্যানোর অপর প্রান্ত থেকে দুটি তার কমন করে একটি অফ সুইচ আরেকটি অন সুইচের এক প্রান্তে সংযোগ করে দেওয়া হয়েছে। অফ সুইচের অ্যানোর অপর প্রান্ত থেকে তারটি নিয়ে এসিবি অক্সিলারি কানেক্টর C11 সংযোগ করে দিলাম। C11 এবং C12 হচ্ছে শান্ট ওপেনিং রিলিজ কয়েল এবং C12 নিউট্রালের সাথে সংযোগ করে দিয়েছি। যখন এই অফ সুইচটি পুশ করা হবে তখন এই কয়েলটি অন হবে এবং এসিবিটি অফ হয়ে যাবে। অন সুইচের অপর প্রান্ত থেকে আরেকটি তার নিয়ে এসিবি অক্সিলারি কানেক্টরের সংযোগ করে দেওয়া হয়েছে। C1 এবং C2 হচ্ছে শান্ট ক্লোজিং কয়েল। এই কয়েলটি হচ্ছে এসিবিকে অন করার জন্য এবং C2 নিউট্রালের সাথে সংযোগ করে দিয়েছে। যখন আমি এই সুইচটি অন করব তখন এসিবিটি অন হবে যদি চার্জিং মোটর অন থাকে এবং আন্ডার ভোল্টেজ রিলিজ কয়েল অন থাকে। এটি হচ্ছে আন্ডার ভোল্টেজ রিলিজ কয়েল। এখানে আরেকটি সিলেক্টর সুইচ কিন্তু আমি ব্যবহার করিনি, এটি আমি বোঝানোর জন্য এখানে এঁকেছি। এই সিলেক্টর সুইচের উপরেই ম্যানুয়াল এবং অটোর দুই সাইডে দুইটি অ্যানো সংযোগ করে দিয়েছি এবং এখান থেকেই এই দুইটি সুইচে আবার ইনপুটে লাইন দিয়েছি। অটো ম্যানুয়াল অ্যানোর অপর প্রান্ত কমন করে
আন্ডার ভোল্টেজ কয়েলের এক প্রান্তে সংযোগ করে দিয়েছি, অপর প্রান্ত নিউট্রালের সাথে সংযোগ হয়েছে। D1 D2 হচ্ছে এসিবি এর অক্সিলারি কানেক্টরের নাম্বার। যেহেতু আমার আন্ডার ভোল্টেজ চালু হলে এসিবিটি চালু হবে, অটো এবং ম্যানুয়াল যে কোনো একদিকে সিলেক্টরটি সিলেক্ট করলে আন্ডার ভোল্টেজটি অন হবে। আন্ডার ভোল্টেজটি অন হলে তখনই এই এসিবিটি অন হবে। সিলেক্টরের ডান সাইডে হচ্ছে অটো সিলেক্টরের অ্যানোর আউটপুট থেকে একটি তার নিয়ে 8 পিন রিলে এর কয়েলে সংযোগ দেওয়া হয়েছে। সিলেক্টরটি যখন অটোতে দেওয়া হবে তখন এই রিলেটি অন হবে এবং এই রিলের কয়েল থেকে এই রিলের অ্যানোর এক প্রান্তে সংযোগ করা হয়েছে। অপর প্রান্ত থেকে দুটি তার কমন করে একটি সংযোগ করে দেওয়া হচ্ছে টাইমারের কয়েলে। টাইমারের অপর কয়েল নিউট্রালের সাথে সংযোগ করে দেওয়া হয়েছে। অ্যানোর অপর প্রান্ত থেকে আরেকটি তার নিয়ে এসিবি এর অক্সিলারি 11 নম্বর কানেক্টরে সংযোগ করে দেওয়া হয়েছে। যেহেতু 11 এবং 12 নম্বর কানেক্টর হচ্ছে এনসি, এটি এনসি ঘুরিয়ে নেওয়ার কারণ হচ্ছে অক্সিলারি কানেক্টর 12 নম্বর থেকে একটি তার নিয়ে দেওয়া হয়েছে শান্ট ক্লোজিং কয়েলের C1 কানেক্টরে। সোর্স থেকে যখন এসিবির ইনকামিংয়ে পাওয়ার আসবে তখনই কি অটোমেটিকভাবে এসিবিটি চালু হয়ে যাবে। চালু হয়ে গেলে এই কয়েলটি সবসময় চালু থাকবে। চালু থাকলে কয়েলটি নষ্ট হয়ে যেতে পারে, এই কারণে এই এনসিটা ঘুরিয়ে নেওয়া হয়েছে। এসিবি অন হবে তখন এই এনসি অ্যানো হয়ে যাবে এবং এই কয়েলটি বন্ধ থাকবে। এসিবি এর 13 এবং 14 নম্বর কানেক্টর হচ্ছে অ্যানো, তাই একটি ফেজ সরাসরি 13 নম্বর কানেক্টরে সংযোগ করে দিয়েছি। 14 নম্বর কানেক্টর থেকে একটি তার বের করে লাইটের সংযোগ করে দেওয়া হয়েছে। ল্যাম্পের অপর প্রান্ত নিউট্রালের সাথে সংযোগ করে দেওয়া হয়েছে। যখন এসিবিটি অন হবে এই অ্যানো এনসি হয়ে যাবে এবং এই ল্যাম্পটি অন ল্যাম্প জ্বলবে। এটি হচ্ছে অফ ল্যাম্প। 21 এবং 22 নম্বর কানেক্টর হচ্ছে এনসি, তাই একটি তার সংযোগ করা হয়েছে। 22 নম্বর থেকে আরেকটি তার নিয়ে অফ ল্যাম্পের এক প্রান্তে সংযোগ করা দেওয়া হয়েছে, অপর প্রান্ত নিউট্রালের সাথে সংযোগ করে দেওয়া হয়েছে। যখন এসিবিটি অফ অবস্থায় এই ল্যাম্পটি জ্বলবে, যখন এসিবিটি অন হবে ল্যাম্পটি অফ হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন।